নমস্কার বন্ধুরা, টেক এক্সপেরিমেন্ট চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটি মাইক্রো ওভেনকে রিপেয়ার করব এবং যারা প্রথমবার এই চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক জিনিসপত্র রিপেয়ারিং করে থাকি এই চ্যানেলের মাধ্যমে এবং বিভিন্ন ইলেকট্রনিক্স নলেজ আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। চ্যানেল বানানোর মূল উদ্দেশ্য এটাই যে আপনারা চাইলে এখান থেকে কিন্তু ছোটোখাটো ইনকামও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ওল্ড মডেলের রয়েছে, ওপরে রয়েছে টেম্পারেচার সেটের বাটনটি এবং নিচে যেটা রয়েছে এটা টাইমার বাটন। ওকে, তো এবার ভিতরের দিকটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, আমি একা ভিডিও বানাই যার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এখানে দেখুন মেন এসি লিডটি রয়েছে আর তার পাশে রয়েছে কম্পার্টমেন্টটি। তো মেন এসি লিডটি আসার পর এখানে একটি আপনি ফিউজ দেখতে পাবেন। দেখুন, এই লিডে 3টি তার থাকে টোটাল, একটি আর্থিংয়ের জন্য, একটি দেখতে পাচ্ছেন নিউট্রাল এবং একটি ফেজ। ওকে, তো এখানে ফেজ তারটি রয়েছে, সেখানে একটি ফিউজ কানেক্ট করা রয়েছে, আপনারা হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছেন না। দেখুন, একটু দেখার চেষ্টা করুন। এখানে একটি ফিউজ রয়েছে যেটি বার্ন হয়ে গেছে। আবার একটি সমস্যা হয় যেখানে ফিউজ কিন্তু বারবার বার্ন হয়ে যায়। তো এখানে 3টি তার রয়েছে এবং 2টি এলিমেন্ট দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এবং এরপর একটি থার্মোস্ট্যাট রয়েছে। তো এরপর মেন যে জিনিসগুলো দেখাবো, দেখুন এখানে 2টি সুইচ রয়েছে। সাদা রঙের অংশটি দেখছেন সেটি একটি সুইচ এবং এর নিচেই ঠিক আরেকটি সুইচ রয়েছে, এগুলিকে ডোর সুইচও বলা হয়। তো এখানে এই সুইচগুলি যদি খারাপ হয়, অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনার পাওয়ার কিন্তু অন হচ্ছে না, কেননা সুইচগুলি ময়েশ্চারের কারণে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনি সুইচগুলো বদলে নিতে পারবেন। তো এইভাবে ডোর ওপেন এবং ক্লোজ হওয়ার সময় এই সুইচগুলি কাজ করে। তো এরপর দেখুন, এটি কিন্তু পিসিবি নেই, এটা একদমই ওল্ড মডেল। এখানে দেখুন টাইমারটি রয়েছে। তো টাইমারের ওপরে রয়েছে আপনার হিট বাড়ানো কমানোর যে অপশানটি সেটি। এরপর মেন জিনিস দেখুন, এখানে রয়েছে একটি ম্যাগনেটন। এটাকে ম্যাগনেটন বলা হয়, অ্যাকচুয়ালি এটাই হিট তৈরি করে। তো এই ম্যাগনেটনের 2টি পিন রয়েছে, 2টি তার তার সঙ্গে যুক্ত করা রয়েছে। ম্যাগনেটন শর্ট আছে কিনা এখানে আপনি কন্টিনিউটির মাধ্যমে বুঝতে পারবেন। একটি ফ্যানও রয়েছে সঙ্গে সঙ্গে এবং সাথে রয়েছে একটি ট্রান্সফর্মার। তো এই ট্রান্সফর্মারটি একটু আলাদা, এটা হাই ভোল্টেজ ট্রান্সফর্মার, মানে লো ভোল্টেজটাকে এসি 220 ভোল্টেজটাকে কিন্তু হাই ভোল্টেজে কনভার্ট করে এই ট্রান্সফর্মার। এটাকে স্টেপ আপ ট্রান্সফর্মার বলা হয়। তো আমরা ঘরে যেগুলো ইউজ করি নর্মালি সেগুলি স্টেপ ডাউন ট্রান্সফর্মার, এটা স্টেপ আপ ট্রান্সফর্মার। তো এরপর একটি কম্পোনেন্ট এখানে মিসিং আছে, দেখুন এই হাই ভোল্টেজ ক্যাপাসিটারটি। এটি একটি 1 ফ্যারাডের হাই ভোল্টেজ ক্যাপাসিটার এবং সঙ্গে সঙ্গে রয়েছে একটি হাই ভোল্টেজ ডায়োড। ওকে, তো এটি গ্রাউন্ড করা থাকে। তো এটি এখানে খারাপ ছিল, যেটিকে আমি বার করে নিয়েছি। কীভাবে খারাপ ছিল সেটাও আপনাকে দেখাবো। এটি এই অবস্থা এখানে থাকে। তো এখানে দেখুন ট্রান্সফরমারের একটি লিডের সঙ্গে আরেকটি ফিউজ বক্স রয়েছে। যেহেতু এখানে খুব হাই ভোল্টেজ প্রবাহিত হয় সেই জন্য ফিউজ বক্সটিও খুব হেভি। তো এখানে দেখতে পাচ্ছেন এর মধ্যে যে ফিউজটি রয়েছে, আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। এই ফিউজটি কিন্তু বার্ন হয়ে গিয়েছে, কোনো মিস্ত্রি হয়তো এর ওপর দিয়ে একটি তার লাগিয়ে নিয়েছে। তো এরপর দেখুন ক্যাপাসিটারটি শর্ট আছে, কীভাবে বুঝবেন? মাল্টিমিটারটিকে কন্টিনিউটি রেঞ্জে রাখলেন। এরপর ক্যাপাসিটারের 2টি প্রোব লাগিয়ে দেখুন যে কন্টিনিউটি, মানে কোনো ধরনের বিপ সাউন্ড আসছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি শর্ট রয়েছে। তো যখন ফিউজ আপনার উড়ে যাবে তখন কোনো না কোনো কারণ থাকবে যার জন্য আপনার ফিউজ উঠছে। হয় এই হাই ভোল্টেজ ক্যাপাসিটার শর্ট, নয়তো আপনার ট্রান্সফর্মার শর্ট, নয়তো ম্যাগনেটন শর্ট। তো এই মূলত 3টি কারণেই কিন্তু আপনার ফিউজ বারবার উড়ে যায়। তো এখানে দেখুন আমি নতুন একটি ক্যাপাসিটার সেম মাপের নিয়ে চলে এসেছি, মানে সেম ভ্যালুর ক্যাপাসিটার, যেটি কিন্তু শর্ট নেই। আর পুরোনোটা যখন দেখছি তখনই কিন্তু এটা শর্ট দেখাচ্ছে। তো এখানে দেখুন ফিউজটি কিন্তু এইভাবে তার দিয়ে জিনিসটিকে শর্ট করা রয়েছে। এখানে আমি আসলেই একটি ফিউজ লাগিয়ে নেব। ফিউজটি কতকটা এইরকম দেখতে হয়। তো এই ধরনের ফিউজই এখানে ইউজ করা হয়, আমিও একটা এই ধরনের ফিউজ এখানে লাগিয়ে নেব। এরপর দেখুন যেভাবে আমাদের ডায়োডটি ছিল, মানে দেখুন ডায়োডের একটি সিলভার পট্টি থাকে। তো যারা রেগুলার আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন তাদের কাছে রিপেয়ারিংটি কোনো ব্যাপারই নয়, আর যারা নতুন তাদের জন্য একটু ভেঙে বিশদ করে বললাম। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিপগুলি লাগছিল না এই নতুন ক্যাপাসিটারে, সেই জন্য ক্লিপগুলি আমি চেঞ্জ করে নিয়েছি এবং ওয়্যারিংটি আবার যেমন ছিল সেইভাবে করে দিয়েছি। আপনারা চাইলে প্রথমবার কিন্তু ওয়্যারিংয়ের একটি ছবি তুলে রাখতে পারেন যাতে পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়। এখানে একটি ফিউজ ছিল যেটিকে আমি চেঞ্জ করে নিয়েছি এবং ওপর দিয়ে আরেকটি সরু করে তার লাগিয়ে নিয়েছি ফিউজটির ওপরে, কেননা ফিউজটি খুব কম অ্যাম্পিয়ারের ছিল আমার কাছে। তো এরপর মোটামুটি সেটটিকে আমি সিরিজে একবার লাইন দিয়ে দেখব। তো দেখুন আমি সিরিজে লাইন দিয়ে দিয়েছি এবং দেখুন কোনো ধরনের রেসপন্স কিন্তু এখানে এখনও নেই। তো দেখুন দরজাটা ওপেন করতে কিন্তু ভিতরের লাইটটা জ্বলে উঠলো। এখানে কোনো ধরনের রেসপন্স না করার কারণ ছিল কোনো ধরনের টাইমার সুইচ বা হিটিং সুইচ কিন্তু আমি অন করিনি। তো দেখতে পাচ্ছেন ভেতরের আলোটি কিন্তু জ্বলছে। দরজা বন্ধ করার সঙ্গে সঙ্গে কিন্তু এটি অফ হয়ে গেল। তো এবারে আমি টাইমার সুইচটি ঘোরালাম, দেখুন সিরিজ বাল্ব কিন্তু লোড নিয়ে নিয়েছে। তো সিরিজ বাল্ব লোড নেওয়ার পর আমি যখন টাইমার সুইচটি 0 করে দিচ্ছি তখনও কিন্তু লোড ছেড়ে দিচ্ছে, ফ্যানটিও ঘুরতে শুরু করে দিয়েছে। তো এরপর কিন্তু আপনি
মেন লাইনে দিতে পারেন। কেননা প্রথমে যে কোনো জিনিস রিপেয়ার করার পর আপনি প্রথমে সিরিজেই চেক করবেন। তো মেন লাইনে দিয়ে আমি একটি কাঁচের গ্লাসে জল দিয়ে টেস্ট করে নেব যে আসলে এটা গরম হচ্ছে নাকি। যদি গরম না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যাগনেটন খারাপও থাকতে পারে। বন্ধুরা একটু চ্যানেলটিকে সাপোর্ট করুন, কেননা উৎসাহ দিন দিন কমতে থাকছে, জানি না কেন আপনাদের পছন্দ হচ্ছে না ভিডিওগুলো। তো এখানে আমি একটি ঠান্ডা জলের গ্লাস দিয়ে দিয়েছি কাঁচের, টাইমারটিকে সেট করে নেব। এবার দেখব যে জলটি গরম হচ্ছে কি না। তো এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম ভোল্টসম্যান চার্জারের ওপর, যেটির মসফেট কী লাগবে একটি সাবস্ক্রাইবার ভাই জিজ্ঞেস করেছিলেন কমেন্টে। তো দেখুন, আমি ভিডিওটি গোটা দেখতে অনুরোধ করব, কেননা ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিয়েছি কত নম্বরের মসফেট ওখানে লাগাতে হবে।